সো বন্ধুরা, আজকে তারিখ হলো অক্টোবর মাসের 20 তারিখ। আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী কী প্রাইস আপডেট, সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে তোমাদের বর্দি দেখাই। এখানে যে বর্দি দেখতে পাচ্ছ, এখানে ছিল 350 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই বর্দি পাখিগুলোর দাম ছিল 350 টাকা জোড়া। পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রাইস আপডেট কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে পাখির। তো তোমরা বুঝতেই পারছো, আস্তে আস্তে শীতকাল আসছে, পাখির সিজন, তো দাম কিন্তু কম বেশি অনেকটাই আছে। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে যে বর্দি দেখতে পাচ্ছ, দাম ছিল 350 টাকা জোড়া। আর মার্কেটটা আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এই পাখির মার্কেটটি খুলে থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। এদিকে তোমরা বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ। নর্মাল ফিন্সের দাম ছিল 200 টাকা জোড়া। তো বন্ধুরা, গোল্ডেন ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। আর ইয়েলো গোল্ডেন ছিল 1800 টাকা জোড়া, এবং স্টার ফিন্সের দাম ছিল 1000 টাকা জোড়া। আর যে লং টেল ফিন্স তোমরা দেখতে পাচ্ছ, লং টেলের দাম ছিল 800 টাকা জোড়া। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, ককটেলের প্রাইস একই ছিল। ককটেলের দাম ছিল 1600 টাকা এবং 1800 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম ছিল 1800 টাকা জোড়া, এবং গ্রে ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে যে বদ্রি দেখতে পাচ্ছ, এই বদ্রিগুলোর দাম ছিল 400 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই বদ্রির প্রাইস ছিল 400 টাকা জোড়া। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ, প্রাইস একই ছিল 1600 টাকা জোড়া। আর লাভবার দেখতে পাচ্ছ তোমরা 800 টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, যে লাভবার দেখতে পাচ্ছ দাম ছিল 800 টাকা জোড়া। তো বন্ধুরা, এই মার্কেটে কিন্তু তোমরা কোনো ইন্ডিয়ান পাখি পাবে না, ইন্ডিয়ান পাখি ব্যান আছে। তো তোমরা যে কোনো বিদেশি পাখি তোমরা এখান থেকে কিনতে পারবে। আর এদিকে তোমরা যে প্যাসলেজ দেখতে পাচ্ছ 3000 টাকা জোড়া। দেখে নাও বন্ধুরা, যে প্যাসলেজটা দেখতে পাচ্ছ দাম ছিল 3000 টাকা জোড়া। আর এখানে সানকনু দেখতে পাচ্ছ, সানকনু বিভিন্ন দামের ছিল। 15000 টাকা জোড়া এবং 12000 টাকা জোড়া। অ্যাডাল্টের দাম ছিল 15000 টাকা জোড়া, এবং বেবির দাম ছিল 12000 টাকা জোড়া। আর এখানে যে প্যাসলেজগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল 5000 টাকা জোড়া এবং 4000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো প্যাসলেজ আছে এখানে। দাম ছিল 4000 টাকা এবং 5000 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্লু চিক আছে, তো 5000 টাকা জোড়া দাম ছিল। এদিকে সানচিক দেখতে পাচ্ছ, সানচিকের দাম ছিল 10,000 টাকা জোড়া এবং 15,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, অ্যাডাল্ট সানচিকের দাম ছিল 15,000 টাকা জোড়া, আর বেবির দাম ছিল 10,000 টাকা জোড়া। আর এদিকে তোমরা বিভিন্ন কনুর দেখতে পাচ্ছ। তো এখানে ব্লু সাইড কনুর আছে, এখানে পাইনাপেল ছিল, আর ইয়েলো সাইড ছিল। দাম ছিল 2000 টাকা জোড়া এবং 2500 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ককটেল আছে, লুটিনের ককটেল আছে দেখতে পাচ্ছ, 1800 টাকা জোড়া দাম ছিল। তো বন্ধুরা, কিছুজন কমেন্ট করেছিল পাখির খাঁচার দামের সম্বন্ধে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন পাখির খাঁচা বিক্রি হচ্ছে। তো 2 ফুট একটা ভালো তোমরা যদি খাঁচা নিতে চাও, দাম পড়বে 800 টাকা। আর নর্মাল তারের তোমরা যদি নিতে চাও 230 টাকা থেকে স্টার্টিং। নর্মাল যে তারের যে খাঁচাগুলো দেখতে পাচ্ছ, 2 ফুটের দাম পড়বে স্টার্টিং 230 টাকা থেকে 2 ফুটের। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো। পরে ভিডিও কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ। অনেকই হয়ে গেছে তো, এখন চলতে এখন এই তো এইটি করে যাই।